কাকু হরি বাপরি আরে ধরেন ধরেন, হ্যাঁ ধরেন, আমি আগে একটু চেক করে নিই। ও আমার কাছে আসবে না মনে হয়, না আসতে পারে। কই গুড, আসো। দেখা যায় আপনাকে ভালোই পছন্দ করে। হুম। ধরে রাখেন, আমি ওরে ধরে নিব, হাতটা দিয়ে নিয়ে আসেন আমার কাছে, আমি ওর আচ্ছা হ্যাঁ হাতে করে আমি ওকে দেখে আগে চেক করে নিই, তারপরে বোঝা যাবে কি হয়েছে না। ও আই গেস আপনি দেখছো তো। হ্যাঁ নতুন মানুষ বলে যে কেউ আবার এই লোক দাঁড়িয়ালা লোক তো ভালো না, হ্যাঁ একে তো আগে দেখি নাই, ছেড়ে দেন। শোনো মমিন, ও বললো যে কাকু এইভাবে ধরছেন আমারে, আজকে আমি পাখি বইলা ভালোই তো আছে, কি সমস্যা? ওই যে গ্রোথ অনেক কমে গেছে, তারপরে কোল্ড লাগছে, মানে কোল্ড ঠান্ডা হাঁচি কাশি দেয়? হ্যাঁ হ্যাঁ